আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব KFC স্টাইলে ফ্রাইড চিকেনের রেসিপি। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখিনি কিভাবে এই ফ্রাইড চিকেন তৈরি করতে হবে। ফ্রাইড চিকেন তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ একটা চিকেন নিয়েছি। এখানে প্রায় 12 পিসের মতো চিকেন রয়েছে। আর এই চিকেনগুলোর কিন্তু আমি স্কিনটা সহ নিয়েছি। অবশ্যই কিন্তু এখানে স্কিনটা নিতে হবে। তো এখন আমি এই চিকেনগুলোকে ম্যারিনেশন করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ, এখন দিচ্ছি 2 টেবিল চামচের মতো ফিশ সস। রেস্টুরেন্টের মতো টেস্ট পেতে হলে কিন্তু অবশ্যই এখানে ফিশ সসটা দিতে হবে। তারপর দিচ্ছি 1 চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়ো, চাইলে কালো গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। এখন দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আর দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস, চাইলে ভিনেগারটাও দিতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। যদি এই চিকেনগুলোকে ওভারনাইট ম্যারিনেশন করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু চিকেনের মধ্যে সবগুলো মশলা ভালোভাবে প্রবেশ করতে পারে, তখন কিন্তু ফ্রাইড চিকেনটা বেশি ভালো হয়। তো আমার হাতে বেশি সময় ছিল না, তার জন্য আমি এটাকে 2 ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। এখন আমি কোটিংয়ের জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, আর দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু ফ্রাইড চিকেনগুলো একদম ক্রিস্পি হয়। এখন এখানে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ, আর 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো, 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এখন এই সব কিছুকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনগুলোকে কোটিং করে নিব। তো কোটিং করার আগে আমি চিকেনগুলোকে আবার একটু মেখে নিচ্ছি, কারণ ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য কিন্তু এই মশলাগুলো সবগুলো নিচে চলে গিয়েছে। তো আমি আবার একটু ভালো মতো চিকেনের সাথে এই মশলাগুলোকে লাগিয়ে নিচ্ছি। এখন আমি এইগুলোকে কোট করে নিচ্ছি। তো প্রথমে আমি ময়দার মিশ্রণে দিয়ে কোট করে নিচ্ছি কিছুক্ষণ। এরপর আমি নর্মাল টেম্পারেচার পানির মধ্যে দিয়ে ডিপ করে নিচ্ছি প্রায় 3 থেকে 4 সেকেন্ডের মতো। এরপর উঠিয়ে আবার আমি ময়দার মধ্যে দিয়ে কোট করে নিচ্ছি। এরপর আমি আরও একবার পানির মধ্যে ডিপ করে ময়দার মিশ্রণটার মধ্যে দিয়ে কোটিং করে নিচ্ছি। তো আমার এটা কোট করা হয়ে গিয়েছে। আমি এই সবগুলোকে 2 বার করে কোট করে নিব। তো এইগুলোকে কোট করার পর এখন আমি এগুলোকে ভেজে নিব। তো আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। তো তেলটা গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি একটা কাঠি দিয়ে চেক করে নিলাম। এখন আমি এই কোট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এইগুলোকে কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। এখন আমি এইগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চিকেনগুলোকে প্রথমে ভাজতে হবে 10 মিনিটের জন্য হাই হিটে, তারপর এগুলোকে লো হিটে ভাজতে হবে 7 থেকে 8 মিনিটের মতো। তো আমার এই চিকেনগুলোকে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আশা করব আমার আজকের ফ্রাইড চিকেনের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।